মর্নিং। আজকে অনেকটাই দেরিতে আমার মর্নিং হয়েছে। তো এইটা সামনে দেখালাম কাঞ্চনজঙ্ঘা, জানি না কতটা আমার ফোনে ক্লিয়ার এসছে। আজকে আমাদের এখানে পেলিংয়ে লাস্ট ডে, আর একটু পরে আমরা 9:30টার দিকে বেরিয়ে যাব রাভাংলার উদ্দেশ্যে। এবার রাভাংলাতে আমরা থাকবো, মানে পেলিংয়ে 2 দিন থাকলাম, রাভাংলাতেও 2 দিন থাকবো, আর নামচিটা ঘুরে চলে যাব। এখন 8টা মতন বাজছে, 8:30 আমাদের ব্রেকফাস্ট দেবে। কালকের মতনই রুটি সবজি আজকে শেয়ার করব কি কি দিচ্ছে। রুটি সবজি এই দিচ্ছে, ভালোই বানাচ্ছে সবজিগুলো, বাড়ির মতনই হালকা পাতলা। রান্না বান্না খুব ভালো এখানে, যাদের হোমস্টে তারা কোনো লোক রাখেনি, তারা নিজেরাই সব কিছু করছে, রান্নাও তারাই করছে, খুব ভালো রান্না করছে। আর এখানে গাছগুলো দেখো কি সুন্দর। এই পাতাটা না ভেলভেট ভেলভেট পাতার মতন কেমন। মনুকে খাওয়াবো। ফুলটা খুব সুন্দর, কি ফুল সব পাহাড়ি ফুল, নাম জানি না। এটা একটা কাটা গাছ, আলুর পরোটা। আজকে ব্রেকফাস্টে আলুর পরোটা দিয়েছে, এটা একটা পুদিনার চাটনি, এটা আচার যা দেয় রোজ, আর দই। এই যে সবাই খাচ্ছে মন দিয়ে, শুধু ইনি খাচ্ছেন না, ইনি রুটি খাবেন একটা বলেছেন। এনার পাত পরিষ্কার, খাওয়া হয়ে গেছে, এবার আমি খাচ্ছি। আলু পরোটা বেশ এরকম পুর দেওয়া। পেলিংকে টাটা বাই বাই, রুমটাকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে পড়লাম রাভাংলার উদ্দেশ্যে। আমরা ফার্স্টে এখন যাওয়ার পথে, রাভাংলা যাওয়ার পথে চলে এসেছি বার্ডস পার্কে। হ্যাঁ, বার্ড পার্ক। এখানে নানা রকমের পাখি আছে, টিকিট আছে। টিকিট হচ্ছে বাচ্চাদের হচ্ছে 25 টাকা, আর বড়দের হচ্ছে 100 টাকা করে। এখানে সব কিছুরই প্রচণ্ডই দাম, মানে দাম অনুযায়ী ভেতরের জিনিস এমন কিছু লাগে না। দেখা যাক, গেছি বার্ডস পার্কে, দেখা যাক কি কি আছে এমন। এই ডাকে ঝুলে আছে, তোকে আমি বলেছি একবার ওটা তুই। এটা একটা মিষ্টি যেটা শুয়ে আছে, এরকম ভাবেই ফোন দেখে মিষ্টি শুয়ে। ভেতরে কি এটা কি আছে? এটা ডিম, সব পশু পাখিদের ডিম, সব এগুলোকে বলে পিজেন্সের ডিম আছে। পিজেন্সের ডিম আমরা বাড়িতেই দেখতে পাই। এটা অস্ট্রিচের না, সব থেকে বড়। আমি এই অস্ট্রিচেরটা জানি। ফেদারগুলো আছে সব পাখি, আপনারা ইজিলি আসতে, ইজিলি আসতে পারেন না, বমি করতে করতে আসতে পারেন।
ঠিক ঠিক বলেছিস। শুধু ছবি দিয়ে 100 রুপিস করে নিয়ে নিল। হ্যাঁ, উপরে কিছু আছে আই থিঙ্ক, দেখা যাক। ছোট বাচ্চা থাকলে আনবেন, আমাকে কিছু বলতেই হচ্ছে না। অঙ্কুশ ক্লাব, সেটা কোথায় বলে দে? দমদম ক্যান্টনমেন্টে। দমদম ক্যান্টনমেন্ট। ও ডেসক্রিপশন বক্সে নাকি দেওয়া আছে, আদৌ দিইনি। পার্কটা কিন্তু খুব সুন্দর ছিল, ওগুলো জাস্ট আমাদের মজা করা ছিল আর কিছুই নয়। যত উপরে উঠছি খুব সুন্দর করে তৈরি করা ছিল এই পার্কটা। চলো ঘুরে দেখো আমার সাথে। গোল্ডেন প্লিজেন্ট, ওই যে করে গোল্ডেন প্লিজেন্ট। এ বেশি চেঁচামেচি করছে, এর নাম কি? জাগর। রাভাংলাতে। আমরা হোটেলে যাইনি, এখন আমরা মার্কেটে রয়েছি, মার্কেটেই লাঞ্চটা করব, করে তারপর হোটেলে যাব। মার্কেটে একটু খেয়ে দিয়ে ঘোরাঘুরি করি, কারণ হোটেলে গিয়ে তো আবার সেই ঘরের মধ্যে, তাই জন্য। এই যে মার্কেটটা রয়েছে, পরে যখন বেরোবো ভালো করে দেখাবো মার্কেটটা। গাড়ি থেকে নামলাম, সব লাঞ্চ বাঙালি খেলাম থালি, এবার একটু বেরিয়েছি হাঁটাহাঁটি করতে মার্কেটে। কেক শপ একটা দেখাচ্ছি, খুব সুন্দর কেকগুলো।
এটা আমাদের রাবাংলার রুম, ঢুকেই বাথরুম। এই যে বাথরুম যেমন হয়, এই যে রুম, টিভিকে দেখবে, ক্যাবিনেট, আর এটা হচ্ছে ব্যালকনি। ও এটা একটা ছোট্ট ব্যালকনি। আরে এই যে সামনে সুন্দর ভিউ। এই যেখানে হোটেলের নাম দেওয়া রয়েছে, হোটেল বুদ্ধা, হোটেল বুদ্ধা মিখা। ভিউ এই পার্কটায় ঢুকতেও টাকা নেয় না। নিয়ে বেরিয়ে পড়েছি একটু হাঁটাহাঁটি করতে, মানে একটু মার্কেটের দিকে যাচ্ছি। তখন তো লাগেজ ঠাগেজ ছিল, সেরকম করে ঘুরিনি। বুদ্ধ পার্কের ভেতর আর ঢুকিনি, আমাদের ওপর থেকে দেখালাম, খুব সুন্দর দেখা যাচ্ছে বুদ্ধ পার্কটা। তেমন কিছুই নেই ভেতরে, বাচ্চাদের ওই বসা ঠসার জায়গা আছে, এই রাইডস ফাইজও কিছু নেই। আর বুদ্ধ তো দেখাই যাচ্ছে সুন্দর। বুদ্ধ পার্কে ঢুকতেও এন্ট্রি ফিস 80 রুপিস শুনলাম, 80 রুপিস শুনলাম। তো সেটার ঢোকার খুব একটা, পার হেডও 80 রুপিস দিয়ে ঢোকার ইচ্ছে নেই খুব একটা, দেখা যাক। আর কালকে সাইট সিনে বেরোবো, নামচির একটা জায়গা আছে, রাবাংলার 2-3টে জায়গা আছে, সেটা সকাল সকালে 9টার দিকে বেরিয়ে যাব, দিয়ে তারপর দিন তো বাড়ি। দেখা যাক, এখন হেঁটে হেঁটে যাচ্ছে, একটু নামতে হচ্ছে, তাই কষ্ট হচ্ছে না। যখন উঠবো তখন দেখি কিছু পাই সেটা করে যাব। বেকার আজকের দিনটা আর নষ্ট করলাম না, কারণ এখন শুয়ে বসে কাটিয়েও কোনো লাভ নেই। 4:30ও বাজেনি এখনও, 4:15-20 বাজছে। 7টা নাগাদ মার্কেট বন্ধও হয়ে যায় শুনলাম। তাই ঘুরেই আসি এখন, আর ঘুমাবো না, একবারে খেয়ে দিয়ে 9টার মধ্যে শুয়ে পড়বো, তাহলে সকালে তাড়াতাড়ি উঠতে পারবো। চলো যাই, মার্কেটটা একটু দেখাবো অবশ্যই। বুদ্ধা, এই বুদ্ধ পার্কের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এক যে বাপ বেটি আগে আগে হাঁটছে, আর এইদিকে তো সব গাছপালা। এখনই এখানে অন্ধকার অন্ধকার হয়ে আসছে, নামছি বলে কষ্ট হচ্ছে না। এখন উঠবো, বাবা উঠতে পারবো না। সুন্দর লাগছে রাস্তাটা, একদম পরিষ্কার, আমাদের কলকাতার মতন নয়। আমরা একটুখানি শপিং করলাম, ওই দেওয়ার জাস্ট গিফট। এই যে ছোট ছোট দোকানগুলো, এখানে সব হোটেল। কি হলো, এরম করে হাঁটছিস কেন? সেলুন, ঘুরতে ঘুরতে খিদে পেয়ে যাওয়ায় আমি নিয়েছিলাম চা, হাজব্যান্ড নিয়েছিল কফি, আর এটা হলো চিকেন ললিপপ। ভালো খেতে ললিপপটা। হ্যাঁ, আমরা বাড়ি চলে এসেছি, আর আমাদের এই হোটেল থেকে, বাড়ি মানে হোটেল থেকে এখন ঠিক এরকম লাগছে। ওই দূরে মেঘগুলো কি সুন্দর লাগছে, আর এই যে বুদ্ধা পার্ক, লাইট জ্বলেছে আর সুন্দর লাগছে দেখতে। নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমরা আসলাম। আসার সময় আমরা ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম, 150 টাকা বুদ্ধ পার্ক অবধি, মার্কেট থেকে 3 জনের, মানে 150 টাকাই ভাড়া আর কি। এই যে বুদ্ধ পার্ক, মেঘগুলো খুব সুন্দর লাগছে, জানি না আসছে কিনা মোবাইলে, মেঘগুলো ভেসে আছে। বাইরে খুব ঠান্ডা, আমার ভিতর।
তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।